কিছু কারিগরি ত্রুটির কারণে জবা সিরিয়ালের ২৬২তম পর্ব আজ প্রচারিত না হওয়ার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জবা সিরিয়ালের ২৬২তম পর্ব কবে প্রচারিত হবে। জবা সিরিয়ালের ২৬২তম পর্ব প্রচারিত হবে আগামীকাল ১৬ তারিখ অর্থাৎ ১৬ই নভেম্বর বৃহস্পতিবার রাত ৭টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। আর হ্যাঁ, এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার লুবনা ও মিজান সাহেবের সাথে যে বন্ধুত্বমূলক আচরণটি ছিল সেটা এখন শত্রুতে পরিণত হবে। অর্থাৎ রেহনুমা যে মা হতে চলেছে এই ব্যাপারটি লুবনা কিছুতেই মেনে নিতে পারবে না, কারণ লুবনা চেয়েছিল মিজান সাহেবকে বিয়ে করে ওই বাড়ির বউ হতে। আর এখন যেহেতু রেহনুমা মা হতে চলেছে সেহেতু এখন আর মিজানকে বিয়ে করার প্রশ্নই আসছে না, আর রেহনুমাকেও ওই বাড়ি থেকে বের করে দেওয়া যাবে না। আর এজন্যই মিজানের শত্রু হিসেবে দাঁড়াবে লুবনা। আর অন্যদিকে বিলকিস বেগমের আচরণটি এবার রেহনুমার কাছে মোটেও ভালো লাগবে না, কারণ বিলকিস বেগম যে কোন কোয়ালিটির লোক সেটা রেহনুমা তো খুব ভালো করেই জানে। কিন্তু রেহনুমা যে মা হয়েছে এই ব্যাপারটি শুনে বিলকিস বেগম যে ওভার অ্যাক্টিং করেছে এই ব্যাপারটি আর কেউ না বুঝতে পারলেও রেহনুমা খুব ভালো করেই বুঝতে পেরেছে। এবং এই ব্যাপারটি যখন জবার সাথে শেয়ার করবে তখন জবাও এই ব্যাপারটিকে অতটা কেয়ার করবে না। জবা বলবে, কি বলছেন ভাবি, মা তো একটা খুশি সংবাদ শুনে ওরকম করবেই, এটা কি কম খুশির সংবাদ? তখন রেহনুমা বলবে, শোন, তোর আগে কিন্তু আমি এই বাড়িতে বউ হিসেবে এসেছি, সুতরাং কে কেমন সেটা আমি কিন্তু খুব ভালো করেই তোর আগেই জানি। মা যেরকম একটা অভিনয় করলো আমার মা হওয়ার কথাটি শুনে, এর মধ্যে আমার মনে হচ্ছে কোনো একটা প্যাচ রয়েছে। মা হয়তো ভিতরে ভিতরে কোনো একটা নতুন চাল শুরু করছে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের ২৬২তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।